আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্রাক্টর বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আবারও আপনাদের মাঝে আপনাদের পছন্দের আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা একেবারে নতুন গাড়ি, একেবারে কম চলা গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। কেননা অনেকেই রয়েছেন যারা কম চলা, কম ঘন্টার গাড়ি খুঁজছেন। কেননা শোরুমে কিন্তু এক একটা গাড়ির দাম কিন্তু 2 থেকে 2.5-3 লাখ টাকার মতো কিন্তু বাড়তি হয়ে গিয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু অনেকেই রয়েছেন যারা কম চলা গাড়িগুলো খুঁজছেন। তো আজকের গাড়িটা হচ্ছে অলরাউন্ডার 55। এটা হচ্ছে সোনালিকা সিরিজের সবচেয়ে জনপ্রিয় ট্রাক্টর ব্র্যান্ড, সবচেয়ে জনপ্রিয় ট্রাক্টর মডেল অলরাউন্ডার 55। সকলেই কিন্তু এই মডেলটি কম বেশি কিনতে চান। আর গাড়িটা চলেছেই মাত্র 800 ঘন্টা। বুঝতেই পারছেন, মাত্র 800 ঘন্টার গাড়িতে কোনো প্রকারের কোনো ধরনের কোনো কিছুই হয়নি, গাড়িতে কিছুই হয়নি বলতে গেলে। একেবারে নতুনের মতোই রয়েছে গাড়ি। আর শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। চাইলে কিন্তু রোটারে ব্যবহার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা ট্রলিতে ক্যারিংয়ের জন্য ব্যবহার করতে পারেন। আর চাকার বিট থেকে শুরু করে যে গাড়িটার আউটসাইড যেমনটি দেখতে পাচ্ছেন, কোথাও এক চুল পরিমাণ আপনারা কোনো রকমের কোনো সমস্যা ইনশাল্লাহ পাবেন না। এক চুল পরিমাণ যদি সমস্যা পান তাহলে অবশ্যই আপনারা বলতে পারবেন। কোনো প্রকারের কোনো সমস্যা নেই। মাত্র 800 ঘন্টার গাড়ি। আর ধুমসে কিন্তু একেবারে ক্যারিং করা হচ্ছে এই গাড়িটা দিয়ে। কোনো প্রকারের কোনো চাষবাস কিন্তু এখন পর্যন্ত করা হয়নি। এই গাড়িটি দিয়ে কখনোই হাল চাষ করা হয়নি। আর গাড়িটা আমাদের আন্ডারে রয়েছে। চাইলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা দাম দর করে ও লোকেশনে এসে দেখে শুনে নিতে পারেন। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। আর গাড়িটার যে আউটসাইড যেমনটি দেখতে পাচ্ছেন, 800 ঘন্টার গাড়ি, গাড়িতে কোনো প্রকারের কোনো কাজ নেই, এখন পর্যন্ত সার্ভিস বাকি রয়েছে। আর যেমনটি দেখতে পাচ্ছেন, বনাট মাঠগাট থেকে শুরু করে সব কিছুই একেবারে ফ্রেশ, একেবারেই ফ্রেশ। এক চুল পরিমাণ গাড়িতে কোনো সমস্যা নেই। চাকার বিট একেবারে যেমন গাড়ি তেমনই রয়েছে। তো গাড়িগুলো বিক্রি করে দেওয়ার প্রধান যে কারণ সেটা হচ্ছে আসলে নতুন মানুষরা যদি গাড়ি কিনে তাহলে কিন্তু অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হয়ে যায়। তাই আমাদের সাজেশন থাকে আপনারা যারা নতুন রয়েছেন তারা কিন্তু আসলে হুটহাট করে নতুন গাড়ি কিনে আসলে ব্যবসা করতে যাবেন না। তাহলে কিন্তু অবশ্যই আপনাদের অনেক টাকা লস দিয়ে গাড়ি বিক্রি করে দিতে হবে মাঝপথে। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আর গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটার কোথাও কোনো প্রকারের কোনো সমস্যা নেই, একেবারেই কোনো সমস্যা নেই, একেবারেই ফ্রেশ টিপটপ কন্ডিশনের গাড়ি। চাইলে রোটারেও ব্যবহার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা ট্রলিতেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর গাড়িটার কিস্তি বাকি রয়েছে, অবশ্যই কিস্তি বাকি রয়েছে। তো আপনারা কিস্তির জন্য আমাদের সাথে এটা সরাসরি কথা বলতে হবে। সব বিষয়ে তো আসলে এইভাবে কথা বলা মানে যায় না। তো আপনারা যদি কারো ইন্টারেস্ট থাকে অবশ্যই আপনারা উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ফোন দিয়ে আমাদের সাথে কথাবার্তা বলবেন। তো গাড়িতে যেহেতু কিস্তি রয়েছে, সুতরাং অবশ্যই আপনাদেরকে গাড়িটা নিলে অবশ্যই কিছু টাকা কিস্তি পরিশোধ করতে হবে। আর সেই সাথে বর্তমান মালিককে যদি আপনারা 5 লাখ টাকা দেন, বর্তমান মালিক পক্ষ থেকে গাড়িটার শুধু ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে মাত্র 5 লাখ টাকা। তারপরে বাদ বাকি কিছু টাকা রয়েছে যেটা কিন্তু আপনাদের অবশ্যই কিস্তি পরিশোধ করতে হবে। তো এই হিসাবে যদি আপনারা এইভাবে গাড়ি কিনেন, এই ধরা গাড়িগুলো কিনেন, তাহলে অবশ্যই আপনারা নতুন গাড়ির মতোই ফিল পাবেন। আর সেই সাথে অনেক টাকায়, প্রায় কয়েক লাখ টাকা কিন্তু আপনারা এইভাবে সেভ করতে পারবেন। তো যাই হোক, গাড়িটা যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে যদি কারো, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর সেই সাথে অবশ্যই কিস্তির গাড়ি, অবশ্যই এই জিনিসটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আর সেই সাথে যোগাযোগ করবেন অবশ্যই। বিস্তারিত আরও কথাবার্তা যদি জানতে চান অবশ্যই আপনারা কথাবার্তা বলবেন। এই গাড়িটা হচ্ছে 55 হর্স পাওয়ারের গাড়ি, পাওয়ার স্টিয়ারিং, তেলের ব্রেক, 16 চাকা, যে কোনো রকমের ক্যারিং বলেন। 55 হর্স পাওয়ার তো কম নয়, যে কোনো রকমের ক্যারিং, যে কোনো রকমের চাষবাস, অনেক লোড কিন্তু এই গাড়িটা বহন করতে সক্ষম, প্রচুর লোড বহন করতে কিন্তু এই গাড়িটা সক্ষম, অনেক শক্তিশালী গাড়ি। তো যাই হোক, কথা হবে বাদবাকি কথা। অবশ্যই আপনারা কেউ যদি ইন্টারেস্ট থাকেন অবশ্যই উপরে দেওয়া নাম্বারে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি মনে করেন আমাদের চ্যানেল থেকে কোনো না কোনোভাবে আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।